What's up, beautiful people? It's me, your boy ASMAN in motion, and I'm back with some new motion. এবং আজকের ভিডিওতে আমরা আসছি স্টাডি ট্যুরে। কি রে জীবনই তো নাই। Take two. What's up, beautiful people? It's me, your boy ASMAN in motion, and I'm back with some new motion. এবং আজকের ভিডিওতে আমরা আসছি তো চল আজকে ব্লগ আমরা শুরু করি। চিল্লাতে পারো তোরা? চিল্লাইলাম স্যার কত ভাই এত রোদ, আল্লাহ ব্রাইটনেস কমাও, সবাই কালো হয়ে গিয়েছে। ও ভাই রে ভাই, I'm just waiting for them to change my plate. I'm a big guy, please. I'm a big guy. Traumatized. Damn, look at that. What's up? ভাই বন্দুকের মতো আওয়াজ করতে। আর এইভাবেই মজা মাস্তি করতে করতে আমরা পৌঁছে যাই স্কাই মিউজিয়াম। আর স্কাই মিউজিয়াম এসেই আমরা একটি অ্যামেজিং ওয়েলকামিং ক্যাপচার দ্যাট ভিউ। ও মাই গড, ভাই এদিকে গেছে, নিচেটাই উপরে উঠছে ভাই। আমাদের মতো যারা হচ্ছে লাইক ফাইটার জেট মানে প্রেমিক, ফাইটার প্লেন প্রেমিক, এটা আমাদের জন্য একটা হেভেন। Yes. It's a heaven for people like us. Like, come on. F-86 fighter aircraft. Bro, these are literally parts of history. And look at that aircraft. I mean, helicopter. Yo! Gunfire কিন্তু এগুলো। It's their training. Gunfire, by gunfire! Bro, look at that. Bro, look. Built by that. আর ইতিহাসটা এখানে লেখা আছে। Yo! আচ্ছা ভাই চল নালে স্যার 500 কিলোগ্রাম। ভাই পেলোডটা অনেক ভালো, পেলোড অনেক ভালো। The configuration it's ব্রো এত হিউজ। Yeah, it's a huge helicopter. ভাই এই যে look, মামা ভাই F6 এটা। দেখো কত দূর পর্যন্ত আসে। ভাই we need ব্রো to check them. we gotta check them out. We're gonna check them out. ভাই আমাদের ইঞ্জিনগুলো চেক করতে হবে, ইঞ্জিনস Yes, চেক করতে হবে। Sidley engines. Damn, ভাই Bristol ইঞ্জিন গুলো অনেক City পাওয়ারফুল, engines. টার্বো যেটা। Obviously টার্বো যেটা। ভাই লিটল গান শটস গোইং অন বিহাইন্ড। 2 minutes CR11. ভাই these are some লাউড কত গান শট। Damn, bro, I want to go there now. I want to go there. আমি একটা বন্দুক হাতে নিয়ে চাইতেছি ভাই। Yo, shoot the guns. ভাই আমি এনজয় এটা। হ্যাঁ এখন সবথেকে সবথেকে মানে মজার পার্ট Bombs. বম্বস, We're gonna see some যেগুলো bombs. হচ্ছে আমাদের দুশমনদের উপর ফালানো হয়। 1000 pounds, Mark 7. 1000 pounds, damn bro. Look at the size ভাই, সাইজ গুলা কি। Holy আসলে মূলত এগুলোর কাজ কি ছিল? এগুলো জাস্ট বম ফালানো, মানে দুশমনের উপর জাস্ট বম ফায়ার বাট আ ব্লাস্ট। ভাই ইহুদিদের মতো তো লম্বা নোস কেন? ইউটিউব প্লিজ আমার চ্যানেল ব্যান করে না, আমি মজা নিছি। আই লাভ জুস, আমি ইহুদিতে ভালোবাসি, প্লিজ আমার ইউটিউব চ্যানেল মাইরা দিও না ভাই। বাট লুক এট দ্যাট প্লেন বলি প্লেন ভাই, আমি কথা বলার ভাষা হারা ফেলতেছি, আমি প্লেনকে প্লেন বলে ফেলছি। Why wouldn't we lose our sense of words? Because look at it. This is It's a heaven for people who love planes. This is literally the best place we've ever been. Bro, plane. Bro.
This is an FTC. Bro. It's also built by the Chinese. হ্যাঁ চাইনিজ বেশিরভাগ প্লেন আমাদের দেশে Yeah, but they also cause something else. Tiananmen Square massacre. ভাই I'm so dark. উড়া যাবে না? ওই যে এয়ারপোর্ট আচ্ছা বসা যাবে না। এদিকে Damn, look at that. Look at that. আচ্ছা এটা বাইরে ফেলা হয়েছে তো বসা যাবে না। Anyways, let's go. দেখে ও মা ভাই এত রোদ We're আল্লাহ dying. ব্রাইটনেস কমাও We're dying very, আল্লাহ very, ব্রাইটনেসটা very কমাও slowly. We're passing away. আসলে ভাই তীব্র রোদের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই কালো হয়ে গিয়েছি আমরা কালো না আমরা লাল হয়ে গিয়ে এত কালো হয়ে গিয়েছি চেহারাও দেখা যায় আমরা এত কালো হয়ে গিয়েছি যে যদি যে অন্ধকার রুমে আমরা যদি মুখ বন্ধ করে ফেলি মুখ বন্ধ করে থাকি আমাদেরকে দেখা যাবে না বা যখন আমরা করে হাসবো তাদেরকে তখন দেখা- অন্ধকারের মধ্যে দাঁত সারা হয়ে ফুটে যাবে I am the most racist in the world. By that exact plane বলে হেলিকপ্টার ব্রো জিটে ভাইসিটির মধ্যে উড়াইছিলাম ভাই মনে আছে ভাই যারা জিটে ভাইসিটি খেলতো তারাই জানে এই হেলিকপ্টারটা ভাই only legends yes Only legends. man childhood dream ভাই the nostalgia I felt Nostalgia is insane, bro. আবার পড়ে যাবো না কি আবার চলার সময় ভাই ওরা গেলে হাত পা গেছে। ব্রো লেটস গো আমরা ট্রেনে কি সিরিয়াস যেতেছি টাটা মিস টাটা মিস কি বলেন কষ্ট পেলাম মিস কষ্ট পেলাম আরে অনেক কষ্ট পেলাম। আমার ফেভারিট টিচার আমাকে এই কথা বললো আমি ভেঙে পড়লাম আরে কষ্ট। দেখছস ইউনিফর্ম না পরলে যা হয় তোকে সবাই হচ্ছে স্টুডেন্ট মানে না ইউনিফর্ম দেওয়া হয় না, কি পরবো আমি? বলা হয়েছে ইউনিফর্ম পরতে এই ইউনিফর্ম পরে নাই ওরা কেউ স্টুডেন্ট ভাবতেছে না শেষ ও মাই গড আমরা শ্রীমঙ্গল পৌঁছে গেছি এই আমি চায়ের গন্ধ পাইতেছি চায়ের গন্ধ পাইতেছি অলরাইট দ্যাট ওয়াজ আ প্রিটি মানে বাচ্চা কাচ্চাদের সাথে I turned into a crazy. ভাই লেজেট তো ও মানে একটা পাগলের থেকেও ক্রেজি চিল্লাইছে I am that kind of guy. I like to, ওভার এক্সাজারেট ইওর স্ক্রিমিং Yes. My screaming এখন is very bad. গরম লাগতেছে প্রচুর I'm just gonna go and get some ice cream because We need some damn ice cream, bro. we need something to cool us down কি আইসক্রিম আছে এখানে 40 ললির দাম 25 টাকা আচ্ছা ঠিক আছে হইতে চকলেট সিঙ্গেল সানডে আমার তিনজন দুইটা আবার অ্যাটাচ করে দিছি। প্যারা নাই আমার তিনজন সিঙ্গেল সানডে খাবো বিকজ হচ্ছে গরম এন্ড গরমে আমার থাক ভাই এখানে ফ্যামিলিজ আছে এখানে বলা যায় ইয়ো it's landing যাইতে পারতেছি না দূরে ভাই ল্যান্ড করছে ল্যান্ডিং করতেছে They look very. আর ডোরেমনকে তারা ডোরাইমন বানিয়ে দিয়েছে Dorai. আর এটা ডাইনোসর যে ডাইনোসর পেটের ভিতরে ঢুকেছে ভাবছিলাম একটু বাম্পার কারে উঠবো We got shit on. বাট আনফরচুনেটলি বাম্পার কার নাই একটু like Debbie. ইয়ো ইটস আ বিগ হ্যালো করতেছে আবার কি কিউট
if this would open, man. Bhai, or meow শুনছো তুই? ওর মিয়াটা অনেক অনেক adorable. We love cats, sir. We are cat lovers. Cat lover. আমাদের তো আছেই। Why do they look so traumatized? They look so traumatized. My reaction when Hasina comes back. Oh yes, baby. Oh yes. এইটার একটা তুল। Bro, C-130. Look at that beauty. বললাম মেয়ে মানুষ সবসময় কিপটাই হয়, স্পেশালি তুমি। আল্লাহ, আমি আপনার সাথে কি প্রেম করছি? আপনি সবচেয়ে বড় গিফট। আপনি কিচ্ছু করেন না। আপনাকে সাইকেল কিনছেন, ক্যামেরা কিনছেন, তারপরে আরো কি কিনছেন? আপনি আমাদেরকে ট্রিট দিছেন। আমি তো ট্রিট দিমু কেন? আমি তো ট্রিট দিমু কেন? তুই কোনো কন্ট্রিবিউশন করছস? আমি কেন এরা থাপ্পড় দিম খালি ট্রিট চায়। আমারে বাচ্চা বানায় দিল। এই মাইন আমাদের সামনে আমার পুরো বাচ্চা বানায় দিল আমাকে। বাচ্চা চলে ট্রিপ লাগতে। Oh my god! Oh my god! Oh my god! Oh my god! ভাই আমি জানি না আমি শর্ট পাইছি কিনা। বাতাসটা সুন্দর ছিল। অলরাইট, আমরা এখন আচ্ছা এটা কি জিনিস বলে? সুইং চেয়ার আছে। আমরা এখন সুইং চেয়ারে বসলাম। লেটস গো। Let's go! Let's go! ওরে স্পিড উঠতেছে ভাই, স্পিড উঠতেছে। আমি জানি না আমার কি হবে। বেস্ট অফ লাক বন্ধু। বেস্ট অফ লাক। বেস্ট অফ লাক। দিতে পারো। Your manhood is on the line. আল্লাহু আকবার। রাফিদ আমাদের ম্যানহুড ইজ অন দ্য লাইন। এখানে সবার চেহারা নিয়ে নিতেছি। ওর চেহারা নিয়ে নেই, ওর চেহারাটা নিয়ে নেই, তোমার চেহারাটাও নিয়ে নেই, তোমার চেহারাটাও নিয়ে নেই, তোমার চেহারাটাও নিয়ে নেই। আইডি কার্ডে নাম্বার আছে কিন্তু ব্লাড গ্রুপও দেওয়া আছে। হ্যাঁ, তোমার চেহারাটাও নিয়ে নিলাম। আমিও জীবনে প্রথম উঠতেছি ভাই। আল্লাহু আকবার। Allahu Akbar! Oh my God! আমার ক্যামেরা! Oh Allah Akbar! Oh my God! I can. Oh Allahu Akbar! Allah! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Hasbunallahu wa ni'mal wakeel! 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 Hasbunallahu wa ni'mal wakeel!
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সে, ও মাগো ভাই, আল্লাহু আকবার। ও মাই গড, ও মাই গড, দ্য জি ফোর্স, ও মাই গড, দ্য জি ফোর্স ভাই। ও আল্লাহু আকবার, ও মাই গড সেই, এই থামছে। ইয়ো ভাই, ভাই সবাই যে লেভেলে ট্রমাটাইজড ভাই, এর অবস্থা যা খারাপ। I got the best footage of my entire life. Best footage of my entire life. Alright, এখন লাঞ্চের সময়, আমরা এখন লাঞ্চ করব। আজকের দিন it was amazing. It truly was. Genuinely amazing. It truly was. Genuinely amazing. মানে জীবনে এমন একটা রাইডে উঠলাম যেটা এটা I don't really think আমি আর কখনো I don't really think আর কখনো উঠা হবে এমন একটা রাইডে। এখন জাস্ট লাঞ্চ করবো, লাঞ্চের পর আর একটা রাইড বাকি। সো ইয়া, অবস্থা খারাপ। অলরাইট, আমাদের খাবার এসে পড়েছে। as you can see মিস্টার ভট্টু খাচ্ছে, আলেজন পাগল হাসছে, and আমাদের I'm just waiting for them to change my plate. You know, I'm a big guy, please. I'm a big guy. My appetite is big, you know. I need a big piece of chicken. ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহিন কেমন আছো? হ্যাঁ ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, ও মাই গড, হোলি শিট ভাই, বাবা ভাই, হোলি শিট। ঘুমার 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 ভাই, ও শিট। Oh my god! Oh my god! Oh my god! Oh shit! Oh fuck! Oh! Oh my! Oh my dear bhai! Oh my god! Oh! Oh shit! Oh shit! Holy Agora Messi, Ivan Messi, agora Messi, gol. Oh bhai, oh yes. Oh my god. Oh my god. Oh my! Oh bhai! আমি ভাই Bye, মাফ চাই, bye. Oh bhai! আমার গলা শেষ। Oh my god! বমি আসতেছে বাবা। ম্যান, আম জাস্ট সারপ্রাইজ, আমার মাথা ঘুরাইতেছে না। আমি ভাবছি মাথা ঘুরাবে আমার, সব থেকে গ্রেটেস্ট ছিল ওই যে উল্টা যায় যেটা ভাই, ওই বমি করে দিবে এমন, ও বলে ভাই বমি করবো, ভাই বমি করবো। স্মাইলারটা কি ছিল ভাই? That was amazing. And just like that, এইখানে আজকের স্টার টু vlogটা end করছি। This is Asman signing out, and I'll see you again in the next vlog. Peace and free Palestine, free Kashmir, free Agargaon. Out. What's up? কি করতেছিস ভাই? 6K